আজকের এই ঝাঁকানাকা যে গাড়িগুলো আমরা দেখছি, এগুলো কি জলের দামে হবে তো? অবশ্যই জলের দামে হয়ে যাবে, পাক্কা পাক্কা। আচ্ছা, আজকের আমরা রয়েছি কোথায়? পাপ্পু অটোমোবাইল। পাপ্পু অটোমোবাইল। আচ্ছা, আমাদের পাপ্পু অটোমোবাইল, এই যে আমরা দেখছি এই পাপ্পু মডেলটা কোথায় রয়েছে, অ্যাড্রেসটা বলো। অ্যাড্রেস কুলপি। কুলপি। তো যেই বন্ধুরা দূরের থেকে আসবে, ধরো কেউ আসবে শিয়ালদা থেকে, কেউ আসবে ধর্মতলা থেকে, কেউ আসবে নামখানা থেকে, অ্যাড্রেসটা বলে দাও। যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে তুমি শিয়ালদা থেকে নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে পারেন। লক্ষ্মীকান্তপুর লোকাল যদি ধরেন, লক্ষ্মীকান্তপুর স্টপেজে নেমে ওখান থেকে অটো করে 15 মিনিট পুরো কুলপি স্টপেজে নামিয়ে দেবে। আর যদি ডায়মন্ড হারবার লোকাল ধরেন, পুরো ডায়মন্ড স্টপেজে আসছে, ওখান থেকে জিও গাড়ি বা বাসে 10 থেকে 15 মিনিট পুরো আমাদের পুরো মেন রোডের পাশে আমাদের শোরুম, সামনে পুরো সামনেই নামিয়ে দেবে। আর যদি ধর্মতলা থেকে আসতে যাও, ওখান থেকে পাথর বা কাকদ্বীপ বা নামখানা বাসে যে কোনো বাসে এলেই পুরো কুলপি স্টপেজ বললে ওখান থেকে 2.5 ঘন্টা লাগে পুরো আমাদের শোরুমের সামনে, ডাইরেক্ট শোরুমের সামনে। তো এখন দাদা প্রথমে বলো তো তুমি কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? একদমই। তো আজকের এখানে তোমার কি কি মডেল अवेलेबल আছে বলো। এখানে তো ঝাঁকানাকা দুটো রয়েছে, RS 200 MT15 বন্ধুরা, মোস্ট এডিশন, একদম ফ্রেশ গাড়ি। তো তারপর আর কি কি মডেল আছে বলো। আরো রয়েছে RTR আছে, 4B রয়েছে, ওকে, 220 রয়েছে, ওকে, অ্যাভেঞ্জার রয়েছে, অ্যাভেঞ্জার স্টকে সাইন স্টকে রয়েছে, সাইন রয়েছে, পালসার, সব রকম রয়েছে, স্কুটারও রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের আমরা এই যে কালেকশন গুলো দেখছি, আজকের বাম্পার কালেকশন আমরা দেখে নেবো, গাড়িগুলো কি কি গাড়ি রয়েছে। আর তোমরা তো সামনে দেখতেই পাচ্ছ, এখানে পাপ্পু অটোমোবাইল মানে একদম ঝাঁ চকচকে ঝাঁকানাকা গাড়ি। তো বন্ধুরা, চ্যানেলটাকে তোমরা যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটাকে অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলো বন্ধুরা, এখন আমরা গাড়িগুলোকে দেখে নেবো। তো দাদা, প্রথমে আমরা এই যে গাড়িটা দেখছি, আগে আর মানে বেশি আর দেরি করে যাচ্ছে না, ওয়েট করে যাচ্ছে না এই গাড়িটার দাম শোনার জন্য। তো আগে তুমি বলো তো, এই যে গাড়িটা আমরা দেখছি কত দিনের গাড়ি আর কি দাম রাখবে? 2016 গাড়ি, ওকে, মাত্র 70,000 টাকা। মাত্র 70,000 টাকা পেয়ে যাবেন। মাত্র 70,000 70,000 কিন্তু বিশ্বাসই হয় না, একদম ফ্রেশ গাড়ি, দুর্দান্ত গাড়ি বন্ধুরা। তোমরা দেখে নাও, একদম ফ্রেশ ক্লিন গাড়ি, মাত্র 70,000। ডবল এবিএস না সিঙ্গেল? ডবল এবিএস। ডবল এবিএস। চলে যাবো আমরা ঝাঁকানাকা এমটি, একদম দারুন নাইস লুক। তো এটার দামটা তুমি জানিয়ে দাও। 1,05,000। 1,05,000 কোন সাল? 2022 এর। 2022 এর। ওকে, একদম লেটেস্ট কালেকশন বন্ধুরা, দেখে নাও 1,05,000 তোমরা পেয়ে যাচ্ছ। তো দাদা, এখন আমরা চলে যাব মাইলেজ কালেকশন। আচ্ছা, মাইলেজ কালেকশনের সাথে বন্ধুরা আমরা কিছু স্পোর্ট কালেকশনও দেখাবো, যেগুলো এখানে রয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো এক সাইড থেকে আমরা দেখাটা স্টার্ট করব। তো প্রথমে দাদা, এখানে যেটা আমরা দেখছি, এখানে রয়েছে অ্যাভেঞ্জার রেড কালার। এটা কত সিসি? 160 সিসি। 160 সিসি। এটা তো তোমার এবিএস এর সাথে রয়েছে? হ্যাঁ, এবিএস, ডবল এবিএস এর সাথে বন্ধুরা তোমরা দেখে নাও, একদম দারুণ একটা কালেকশন। জাস্ট মডেলটাকে তোমরা দেখে নাও, ফ্রেশ গাড়ি, এবিএস এর সাথে পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর একটা গাড়ি। দাদা, দামটাকে জানিয়ে দাও। মাত্র 65,000 টাকায়। মাত্র 65? অ্যাভেঞ্জার 65,000 টাকায়। ওকে, তো আমরা তারপরে চলে যাচ্ছি নেক্সট মডেলে। রয়েছে খুব সুন্দর একটা ক্লিন ফ্রেশ গাড়ি, রয়েছে অ্যাপাচি RTR 164V। তোমরা দেখে নাও মডেলটাকে, একদম ফ্রেশ গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। তো দাদা, এটা কোন সালের আর তুমি কি দাম রাখবে? 2019 এর শেষের গাড়ি, মাত্র 57,000 টাকায় 4B পেয়ে যাবেন। মাত্র 57,000 টাকা। 57 57,000 বন্ধুরা হয়ে যাচ্ছে, দেখে নাও, একদম ফ্রেশ গাড়ি। নেক্সট মডেল দেখছি বন্ধুরা, একদম এটাও খুব ডিমান্ড রয়েছে, অ্যাপাচি RTR 160 রেড কালার। রেড কালারের খুব দারুণ একটা মডেল। ডবল ডিশ না সিঙ্গেল? ডবল ডিশ, ডুয়াল ডিশ রয়েছে বন্ধুরা, দেখে নাও। তো দাদা, এখন এই যে গাড়িটা দেখছি, এটা কোন সাল? 2018 সালের গাড়ি, ওকে, মাত্র 53,000 টাকায়। মাত্র 53 একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ। সেটা তো ভিডিওই দেখা যাচ্ছে বন্ধুদের, আর কি বলবো বলো তো, তোমরা তো দেখেই বুঝতে পারছো, একদম চকচক করছে। 53 তে ফাইনাল। ওকে দাদা, এখন আমরা দেখে নেবো নেক্সট মডেল রয়েছে মাইলেজ সিরিজ। এগুলো সব মাইলেজ সিরিজ রয়েছে, মাইলেজ সেগমেন্টের সব গাড়ি। হন্ডারই মডেল, এটা সিবি সাইন। সিবি সাইন তো? সিবি সাইন বন্ধুরা, দেখে নাও, একদম ফ্রেশ গাড়ি। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, ফ্রেশ লুকের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। তো দাদা, এই মডেলটা কোন সাল? 2019 সালের 19 এর শেষের গাড়ি। 2019 এর শেষের গাড়ি, মাত্র 57,000 টাকা। মাত্র 57, 57। ওকে, নেক্সট মডেল আবার হন্ডা মডেল রয়েছে, হন্ডা সাইন এসপি। কালারটা খুব ভালো তো, একদম। ব্যাক সাইডের টায়ার তো মনে হয় নতুন, নিউ। ওকে, তো দাদা, সাইন এসপি এই যে হন্ডার মডেলটা, এটা তুমি কোন সালের আর কি দাম রাখছো? 2016 সালের গাড়ি, 2016, 47,000 টাকা। মাত্র 47,000। নেক্সট মডেলে চলে যাবো V15। এটার মাইলেজ কিরকম দেয় গো V15 এ? 40 প্লাস পাবে? 40 প্লাস পেয়ে যাবে আরামে। 40 হলেও তাই যথেষ্ট। ওকে, সো দাদা, এই যে মডেলটা দেখছি, টায়ার খুব ভালো রয়েছে এবং কালার তো ফ্রেশ দেখা যাচ্ছে, খুবই ভালো। 15 মডেল, ফ্রেশ গাড়ি। তোমরা দেখে নাও, সামনের লুকটাকে তোমাদের দেখাবো। সো দাদা, এখন তুমি ফাইনালি জানিয়ে দাও কি দাম রাখবে।
45,000 টাকা। 45 2016 মডেল, কত? 2016 মডেল। 2016 মডেল 45,000, 45 ফাইনাল। ওকে দাদা, আমরা নেক্সট দেখে নেবো পালসার। এটা কত? পালসার 150, 150, 150 মডেল রয়েছে বন্ধুরা, দেখে নাও। কোন সাল? 2017 শেষের গাড়ি। 2017 সিঙ্গেল ডিস, সিঙ্গেল। সিঙ্গেল ডিস। সো দাদা এই যে মডেলটা পুরো ক্লিন ফ্রেশ তো? একদম ফ্রেশ, ব্যাটারি একদম সেলফ স্টার্ট। সেলফ স্টার্ট। তো কোন সালের আর কি দাম রাখবে? 2017 শেষের গাড়ি। ওকে, 45,000 টাকা। 45,000। ওকে দাদা, চলে যাবো নেক্সট মডেলে, FZS। SZS। দাদা এই গাড়িটা FZS ইয়ামাহার গাড়ি, এটা কিন্তু খুব ভালো, কারণ এই গাড়িটা আমার পার্সোনালি আমার দাদা ইউজ করছে আমাদের বাড়িতে, খুব ভালো। তো আমি চালিয়েছি, খুব ভালো, মানে টানটন আছে এবং মাইলেজও বেশ ভালো পাওয়া যায়, 45 পাওয়া যায় মাইলেজ। তো দাদা এই মডেলটা তুমি জানিয়ে দাও কি দাম রাখছেন? 2019 সালের গাড়ি। 19-এর গাড়ি, মাত্র 25,000 টাকা। মাত্র 25,000। মাত্র 25,000 তোমরা এই মডেলটা পেয়ে যাচ্ছ, দেখে নাও। নেক্সট মডেলে চলে যাবো হন্ডা সাইন এসপি। সাইন এসপি রয়েছে, সামনে ফ্রন্ট সাইডে ডিসপ্লে পেয়ে যাচ্ছ, আর এবং তোমরা এটা পেয়ে যাচ্ছ, দেখে নাও, কম্বি ব্রেকের সাথে। তো দাদা এটা কোন সাল আর কি দাম রাখবে? 2019 সালের গাড়ি। 2019, 55,000 টাকা। মাত্র 55,000 টাকা। 55,000। ওকে দাদা, এখন আমরা চলে যাবো একটা স্পোর্ট কালেকশন, খুবই সুন্দর একটা ব্লু কালার, তো গ্লেসি ব্লু, একদম স্পোর্ট কালেকশন, R15 ভার্সন এস মডেল, না সরি, এটা 2 ভার্সন রয়েছে বন্ধুরা, ভার্সন 2 মডেল। একদম তোমরা দেখো না, সিটটা একদম উঁচু রয়েছে, ব্লু কালারের মধ্যে একদম ফ্রেশ লুকের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। খুবই দারুণ একটা মডেল, নতুন করে কিছু বলার নেই, তোমরা সবাই জানো। এখানে মডিফিকেশন কিছু অ্যাসেসরিজ ইনস্টল রয়েছে, ফিটেড রয়েছে। তো দাদা এখন তুমি জানিয়ে দাও এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কোন সাল আর তুমি কি দাম রাখছো? 2017 সালের গাড়ি। মাত্র 48,000 টাকা। 48,000 টাকা R15 পেয়ে যাবেন। মাত্র 48 R15 ভার্সন 2। হ্যাঁ। ওকে বন্ধুরা, দেখে নাও। তো দাদা তারপরে চলে আসবো রোড কাঁপানো একটা গাড়ি, পালসার 220। তো পালসার 220 রোড কিং। পালসার 220 এফ মডেল, বন্ধুরা দেখে নাও, মডেলটা ফ্রেশ লুকের সাথে পেয়ে যাবে। দাদা এই যে মডেলটা দেখছি, এটা কি BS4 না 6 এর মডেল ছিল? BS4 ডবল ডিসের সাথে তো পেয়ে যাচ্ছে। তো এখন জানিয়ে দাও এই মডেলটা তুমি ফাইনালি কি দাম রাখছো? 2018 গাড়ি। ওকে, 48,000 টাকা। মাত্র 48। মাত্র 48। ওকে বন্ধুরা দেখে নাও, মাত্র 48, 48,000। ওকে নেক্সট মডেলে আমরা চলে যাবো TVS স্টার প্লাস না সিটি? স্টার সিটি মডেল রয়েছে বন্ধুরা, দেখে নাও। ওকে আমরা নেক্সট মডেল দেখে নেবো, খুবই একটা দারুণ মডেল, কারণ এটা TVS এর একদম সেই হালকা ফুলকা মডেল রয়েছে, যেটাকে বলা হয় স্টার সিটি। তো এটার মধ্যে তোমরা খুব ভালো মাইলেজ পেয়ে যাবে, যেটা তো কিছু বলার নেই, তোমরা সবাই জানো। তবে গাড়িটার একটু বয়স হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো, বয়স হলে কি হবে, মাইলেজ তোমরা ভালো পাবে, আর দামও অনেকটা তোমরা কমে পেয়ে যাবে। গাড়ি ফিট রয়েছে, ফুল রানিং রয়েছে, কোনো সমস্যা নেই গাড়ির মধ্যে, একদম ফ্রেশ গাড়ি তোমরা দেখতে পাচ্ছ। তো দাদা এই যে গাড়িটা দেখছি, এটা তুমি কি দাম রাখবে? 16,000 টাকা মাত্র। মাত্র 16,000 টাকা। ওকে বন্ধুরা দেখে নাও, মাত্র 16,000 তোমরা এই গাড়িটা পেয়ে যাবে। তারপরে রয়েছে TVS এর, এটা কি জুপিটার? TVS এর জুপিটার রয়েছে বন্ধুরা, দেখে নাও কালারটা কি কন্ডিশন রয়েছে, দেখে নাও। TVS জুপিটার, আশা করছি মডেলটা তোমাদের ভালো লেগেছে, তোমরা অনেক বন্ধুরা স্কুটারের কালেকশন চাইছিলে, তো দেখে নাও। তো দাদা এখন জানিয়ে দাও এই মডেলটা কি দাম রাখছো? কোন সাল? 2014 মডেল। ওকে, মাত্র 26,000 টাকা। 2014 মাত্র 26, মাত্র 26,000 টাকা। 26,000। ওকে বন্ধুরা, আরো তোমাদের স্কুটার আমি দেখাবো, এখানে স্কুটার এখানে অনেকগুলো রয়েছে, ঠিক আছে, পরপর তোমাদের দেখাবো। তো তার আগে এটা তুমি দেখে নাও। তো এখানে তোমরা যে ম্যাস্ট্রো এসটা দেখছো, এটা রেড কালারের রয়েছে। দাদা এটা কোন সালের রয়েছে? 2020 সালের। 2020। একদম কালার কন্ডিশনটা তোমাদের ভালো করে দেখাবো, রেড এর মধ্যে রয়েছে, খুবই ভালো গাড়ি, দেখে নাও, খুবই ভালো গাড়ি। তো দাদা এই যে মডেলটা দেখছি, এটা 2020 মডেল, কি দাম রাখছো? 48,000। মাত্র 48,000 বন্ধুরা, দেখে নাও, মাত্র 48,000। আর টায়ার তো খুব সুন্দরই রয়েছে। তারপরে রয়েছে হন্ডা ডিও অরেঞ্জ কালারের, খুবই একটা সুন্দর কালার। ওকে, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার। দাদা এটা কোন সালের মডেল? এটা 19 এর মডেল। 2019 এর মডেল। 2019 এর মডেল। ওকে, সো দাদা 2019 এর মডেল, কত কিলোমিটার রান করেছে আনুমানিক? 20,000। মাত্র 20,000। 20,000। ওকে, সো দাদা তুমি এখন জানিয়ে দাও এটা কি দাম রাখবে ফাইনালি? 35,000। 35। ওকে নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে ডিমান্ডেবল মডেল ইয়ামাহা, রয়েছে রেজেডার। একদম ফ্রেশ লুক, একদম ফ্রেশ লুক। রেজেডার খুবই ভালো মডেল। মডেলটাকে মাত্র 1 বছরের গাড়ি। মাত্র 1 বছর? 1 বছরের গাড়ি, মানে 2022 এর লাস্টে? 2022 এর লাস্টে। 22 এর লাস্টে, তাই তো? লাস্টে। ওকে বন্ধুরা দেখে নাও, একদম 1 বছরের মডেল, ফ্রেশ মডেল।
তো দাদা তুমি এখন জানিয়ে দাও মডেলটা তুমি ফাইনালি কি দাম রাখছো? 65,000। 65, 65,000 বন্ধুরা হয়ে যাচ্ছে। নেক্সট মডেলে চলে যাবো। সেম আরো একটা সেম মডেল রয়েছে দাদা, এটা কি ইয়েসটা একই আছে বয়স? না, এটা 2021-এর। এটা 2021-এর মডেল। ওকে, 2021-এর মডেল, এটাও তোমরা ডিসপ্লে পেয়ে যাচ্ছ। এটা ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ সেম মডেল, শুধু খালি 1 বছরের ডিফারেন্স। তো দাদা এটা জানিয়ে দাও এই যে মডেলটা, এটা কি দাম রাখছো? এটা মাত্র 55,000 টাকা। মাত্র 55,000। 55,000। ওকে বন্ধুরা, 55,000 দেখে না তোমাদের ভালো ভালো স্কুটার দেখালো, এর মধ্যে যেটা তোমাদের পছন্দ ঝটাপট কল করো এবং বুকিং করে এসে তোমরা গাড়িগুলোকে নিয়ে যাও। আরো তোমাদের ভালো ভালো গাড়ি দেখাবো, থাকো এখনো রয়েছে মাইলেজ একটা গাড়ি। দাদা ফাইনালি তুমি এই যে ম্যাস্ট্রো এসটার তাহলে দাম কি রাখছো? 45,000। মাত্র 45,000 ম্যাস্ট্রো এস বন্ধুরা দেখে নাও, 45-এ তোমরা পেয়ে যাচ্ছ ম্যাস্ট্রো এস। দাদা নেক্সট মডেল তো মাইলেজের একটা ডিমান্ড মডেল, মাইলেজের রাজা, মাইলেজের রাজা বলা হয়। তো যেমন মোটামুটি কম খরচ করবে তেমন বেশি চলবে। ওকে, তো দাদা যত তেলের দাম বাড়বে তত চলে আসবে এই যে ডিলাক্স ইকো মডেল, তাই তো? একদম। এখন তো এই মডেল আর মনে পাওয়া যায় না, এই সিরিজের মডেল। এখন সিরিজ মডেল B6 এ বেরিয়েছে, সেগুলো আবার মাইলেজ কেমন কি ঠিক নেই। তো দাদা এখন এই যে মডেলটা আমরা দেখছি এটা সবাই জানে, নতুন করে বলার কিছু নেই, তাও একবার আমরা জানিয়ে দেবো। এটা মাইলেজ এগুলো সবাই জানে। দাম মাইলেজ 70 আরামে দেবে, 70 আরামে দেবে একদম। 70 হে বন্ধুরা, 70। এই যে ডিলাক্স, এই যে ডিলাক্স আবার ইকো মডেল বন্ধুরা দেখেন, ইকো মানে ইকো টিউনিং করা। তো দাদা এখন তুমি জানিয়ে দাও এই মডেলটা কোন সাল আর কি দাম রাখবে? 2015 সালের। 15 সালের মাত্র 33,000 টাকা। মাত্র 33,000 টাকায় এই যে ডিলাক্স পেয়ে যাবে। আর 70 মাইলেজ। তাহলে 70 মাইলেজ নিলে কোথায় আসতে হবে? পাপ্পু অটোমোবাইল। পাপ্পু অটোমোবাইল কোথায়? কুলপিতে। হ্যাঁ, তো দাদা এখন তুমি ফাইনালি জানিয়ে দাও আমাদের শোরুমে, মানে পাপ্পু অটোমোবাইল শোরুমে এখানে কি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে? না, এখন চালু করা হয়নি। তো তাহলে হোম ডেলিভারির যেহেতু ব্যবস্থা নেই, ওটা পরবর্তী সময়ে হতে পারে। ফাইন্যান্সের ব্যবস্থা যেটা তুমি আগে বলেছিলে যে পরিকল্পনা চলছে, ওটা কি কনফার্ম হয়েছে? কেন কনফার্ম হয় না, তো চলছে, এখনো পরিকল্পনা চলছে। ওকে, সো দাদা তুমি এখন জানিয়ে দাও এখানে যে গাড়িগুলোর কাগজপত্র, নাম ট্রান্সফারে কতদিন সময় লাগছে আর সব পেপারস ওকে? তো সব পেপারস ওকে পেয়ে যাবে। নাম ট্রান্সফার বলতে ওটা তোমার স্মার্ট কার্ড যেটা হয়, এটা তোমার 1 মাসের মতো সময় লাগবে, কারণ তোমার যে গাড়ি নেবে তার সময় লাগবে, যার গাড়ি তার সময় আরটিও আসতে হবে। হ্যাঁ, ওই জন্য ওটা 1 মাস। আর অথরাইজ যেটা করা হয় ওটা তোমার 1 সপ্তাহের মধ্যে হয়ে যাবে, 2 থেকে 3 দিনে হয়ে যাবে। মানে যেটা হচ্ছে লাইফ টাইম অথরাইজেশন, ওটাই 1 সপ্তাহ। 1 সপ্তাহের মধ্যে হয়ে যাবে। ওকে, ঠিক আছে দাদা। সো এখানে যে কালেকশন গুলো দেখানো হলো, কোনো ভিউয়ার্স যদি মনে করে যে এখানে যে গাড়িটা দেখতে পায়নি, হয়তো কোনো বন্ধুর মনে এমন একটা গাড়ি যেটা পাপ্পু অটোমোবাইল পাচ্ছে না, তো তারা যদি SMS করে হোয়াটসঅ্যাপে ফটো তোমরা দিয়ে ওই গাড়িটা কি জোগাড় করে দেবে? অবশ্যই অ্যারেঞ্জ করে দেবে তো? অবশ্যই। ওকে, সো দাদা এখন ফাইনালি তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও। অ্যাড্রেস লোকেশন কুলপি, প্রপার মেন জায়গা হচ্ছে কুলপি। মেন জায়গা কুলপি। ওকে, তো এখন তুমি জানিয়ে দাও যদি কেউ সাগরের সাইড থেকে আসে, তো সেক্ষেত্রে কোথায় আসবে? সাগর থেকে এলে সাগর থেকে নতুন রাস্তা আসতে হবে, ওখান থেকে তুমি বাসে করে পুরো কুলপি মেন স্টপেজে নেমেলে ডাইরেক্ট একদম। আচ্ছা, কোনো বন্ধুরা যদি শিয়ালদা থেকে আসতে যায় কিভাবে আসবে? শিয়ালদা থেকে তুমি নামখানা লোকাল বা তুমি ডায়মন্ড হারবার লোকাল ধরতে পারো। নামখানা লোকাল ধরলে তুমি কুলপি স্টেশনে নামলে ওখান থেকে টোটো করে 5 টাকা 10 টাকা ভাড়া পুরো কুলপি স্টপেজে নামিয়ে দেবে। কুলপি স্টপেজ। হ্যাঁ, আর যদি ডায়মন্ড লোকাল ধরেন, পুরো ডায়মন্ড স্টপেজে আসছেন, ওখান থেকে পুরো মেন ডায়মন্ড থেকে সময় লাগে ধরো আধ ঘন্টা। আচ্ছা, এবার তুমি জানিয়ে দাও যদি কোনো বন্ধুরা ধর্মতলা থেকে বাসের লাইনে আসতে চায়, ওখান থেকে কিভাবে আসবে? ধর্মতলা থেকে কাকদ্বীপের বাস বা পাথরের বাস বা নামখানা লোকাল বাস পেলেই ওখান থেকে উঠে 2.5 ঘন্টা সময় লাগে পুরো কুলপি ডাইরেক্ট পুরো আমাদের রোডের পাশে শোরুম। বন্ধুরা দেখে নাও, শুধু এখানে তোমরা নামবে আর শোরুমে এখানে ঢুকে যাবে। গাড়ি হলো স্বপ্নের যে গাড়ি, তোমরা টেস্ট ড্রাইভ নেবে, এখানে দুপুরে থাকবে, খাবে, ঠিক আছে, চাটা সব খাবে, তারপরে গাড়ি নিয়ে রিল্যাক্সে বাড়ি চলে যাবে, তাই তো? অবশ্যই। তো দাদা আজকের ভিডিও এখানে এন্ড করবো। আশা করছি পরবর্তী কালেকশন আরো ভালো ভালো বন্ধুদেরকে তুমি তুলে ধরবে। ততক্ষণের জন্য তুমি ভালো থাকবে, আর আশা করছি সব বন্ধুরা ভালো থাকবে। ততক্ষণের জন্য টাটা। স্টার্ট। সো বন্ধুরা, পাপ্পু অটোমোবাইলের যে কালেকশন গুলো দেখালাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো সো বন্ধুরা, এখানে এই যে গাড়িগুলো তোমরা দেখছো, গাড়িগুলোকে বুকিং করতে হলে কি করতে হবে? শোরুমের যে নাম্বার আমি ডিসপ্লের মধ্যে ফ্ল্যাশ করে দিয়েছি, ডাইরেক্ট শোরুমে কল করো, শোরুমে ভিজিট করো। এখানে যে দামটা বলা হয়েছে তারপরেও কিন্তু অন টেবিল অনলাইন বুকিং এ কিছুটা ডিসকাউন্ট হবে। দাদার সাথে কথা বলে তোমাদের দেখতে হবে, কথা বলতে হবে। তো শোরুমে তোমরা ভিজিট করো, আর ফুল অ্যাড্রেস লোকেশন তোমাদের তো জানিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলের মধ্যে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকবেন, টাটা।